পালং শাক একটি শীতকালীন সবজি যাতে রয়েছে শরীরকে সুস্থ ও সবল রাখার জন্য প্রচুর পুষ্টি উপাদান। বিভিন্ন প্রকার অসুখ-বিসুখকে দূরে রাখতে খাবারের তালিকায় শাকটি রাখা যেতে পারে। চলুন জেনে নিই পালং শাকের এমন ১০টি স্বাস্থ্যকর উপকারিতার কথা। ১. রক্তচাপ কমাতে পালং শাকে রয়েছে থাকা উচ্চমাত্রার ম্যাগনেসিয়াম। এর ফলে নিয়মিত পালং শাক খেলে তা আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করবে। ২. দেহের ওজন কমাতে প্রতি ১০০ গ্রাম পালং শাকে ক্যালোরি রয়েছে মাত্র ৭ কিলোক্যালোরি, যা আপনার শরীরের ওজন কমাতে সাহায্য করবে। ৩. কোষ্ঠকাঠিন্য দূর করে পালং শাকে প্রচুর পরিমাণে আঁশ থাকে, তাই কোষ্ঠকাঠিন্য দূর করতে নির্ভয়ে খেতে পারেন সবজিটি। ৪. চোখ ভালো রাখতে পালং শাকে উচ্চমাত্রার বিটা ক্যারোটিন থাকায় তা আমাদের চোখের ছানি পড়ার ঝুঁকি কমাতে সাহায্য করে। ৫. ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে পালং শাকে থাকা ভিটামিন এ ত্বকের বাইরের স্তরের আর্দ্রতা বজায় রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা বিভিন্ন ধরনের ত্বকের সমস্যা যেমন ব্রণ, বলিরেখা পড়া ইত্যাদির দূরীকরণেও বেশ কার্যকর। ৬. দেহের ক্লান্তিভাব দূর করতে পালং শাকে রয়েছে উচ্চমাত্রার আয়রন, যা দেহে অক্সিজেন উৎপাদনের জন্য খুবই জরুরি। এছাড়া এতে রয়েছে প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট, যা ভিটামিন সি ও ই-কে ত্বরান্বিত করে আমাদের পুনরুজ্জীবিত করতে সাহায্য করে। এতে আমাদের শরীরের ক্লান্তিভাব দূর হয়। ৭. প্রদাহজনিত সমস্যা রোধ করতে পালং শাকে রয়েছে নিওজেনথিন নামক উপাদান, যা প্রদাহ নিরাময়ে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ৮. হৃদযন্ত্রকে সুস্থ রাখতে পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড, যা সুস্থ কার্ডিওভাস্কুলার সিস্টেমের জন্য খুবই জরুরি। তাই হৃদযন্ত্রকে ভালো রাখতে সবজিটি আমাদের খাদ্য তালিকায় নিয়মিতভাবে রাখা দরকার। ৯. দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এই সবজিতে থাকা পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ সহ রোগ প্রতিরোধী রক্তের শ্বেতকণিকার সঠিক মাত্রা বজায় রাখে। ফলে দেহ বিভিন্ন সংক্রমণ ও রোগ থেকে রক্ষা পায়। ১০. ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে পালং শাকে রয়েছে ১০০টিরও বেশি ভিন্ন ধরনের ফ্ল্যাভোনয়েড, যা ভয়ানক রোগের বিরুদ্ধে কাজ করে। এই পলিনিউট্রিয়েন্টসগুলো দেহের ফ্রি রেডিক্যালকে নিরপেক্ষ করে। ফলে দেহ থাকে ক্যান্সারের আক্রমণ থেকে ঝুঁকিমুক্ত।